ওরিওল। নর্দার্ন ওরিওলদের পাওয়া যায় নর্দার্ন কানাডা সহ সাউথ, সেন্ট্রাল ও ইস্টার্ন ইউনাইটেড স্টেটে। এরা সর্বোচ্চ 8 ইঞ্চি, ওজন হয় 2 আউন্স। এরা সুপরিচিত এদের কালো মাথা, ফায়ার অরেঞ্জ বুক আর পাখনায় সাদা দাগের জন্য। এই পাখিদের বেসবলের জন্য আশীর্বাদ বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। এরা ফুলের রেণু ও পোকামাকড় খায়। নাম্বার 13, আফ্রিকান ক্রাউনেড ক্রেইন। এরা আফ্রিকার স্থানীয় পাখি। সাইজে হয় 3.5 ফিট, ওজন হয় 7 পাউন্ডের বেশি। পাখিটিকে পক্ষীরাজের রানী বলে বিবেচনা করা হয়। এই রানী পাখিটির দেহ সাদা কালো, এদের লেজের পালক ক্রিম কালার আর বুকের পালক অমসৃণ ক্রিম কালারের। এরা শস্যদানা, বুজ, প্লান্টান্স, ওর্ম, ছোট মাছ ও ডিম খায়। আমাজন মানে সৌন্দর্যের আধার, যেমন এই পাখিটি। এরা বেলিজের জাতীয় পাখি, তবে দিনকে দিন পাখিগুলো হারিয়ে যাচ্ছে। ময়ূর পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে বিরল। ময়ূর সামনে আসলে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে না এরকম মানুষ নেই বললেই চলে। তাই ময়ূরকে রাখা হয়েছে আমাদের বান্টিং। বান্টিংরা নর্থ মাইগ্রেট সাউথ ও সেন্ট্রাল আমেরিকাতে থাকে। এর মেল পাখিটি খুব সুন্দর রঙের হয়। পুরুষটার দেহের রং হয় ভ্যারিয়ান্ট ব্লু, লাল, হলুদ ও সবুজ। এটি একমাত্র পাখি যারা 2 বছর পূর্ণ না হওয়ার আগে বাসার বাইরে বেরোয় না। প্রজননের সময় বান্টিংরা শস্যদানা খায়, এরপর তারা বিভিন্ন খাবার খায়, এমনকি পোকামাকড়ও। নাম্বার 23, হাইয়াসিন্থ মিকা। টিয়া পাখি গোত্রের এই সুন্দর পাখিটি পাওয়া যায় ইস্টার্ন ও সেন্ট্রাল সাউথ আমেরিকায় অনেকে একে ঘরে পোষে। এরা লম্বায় হয় সর্বোচ্চ 3 ফিট আর ওজন হয় 3.5 কেজি। এই পাখিরা পরিচিত এই সুন্দর ব্রাইট কোবাল ব্লু পশমের জন্য। এর ঠোঁট ও চোখের চারপাশ হলুদ অ্যাকসেন্টে মোড়া। এরা খুবই ভদ্র স্বভাবের, তবে চিৎকার করলে একটু জোরেই করে। এরা খাদ্য হিসেবে খায় শক্ত বাদাম ও শস্য বীজ। তাদের ঠোঁট এতই শক্ত যে ওই ঠোঁটে তারা নারকেল ভাঙতে পারবে। নাম্বার 22, কুইটজাল। মেক্সিকোর পানামা ফরেস্টের এক পরিচিত পাখি এটি। পাখিটি 1 ফুটেরও বেশি লম্বা হয় আর ওজন হয় 250 গ্রামের মতো। আপনি সহজেই লাল, নীল, সবুজ কালারের কুইটজাল চিনতে পারবেন। পুরুষ কুইটজালদের ইউনিক 2টো লেজ থাকে যা তারা প্রজননের সময় হারিয়ে ফেলে। যদি এই পাখিটির ফিমেলের লম্বা লেজ না থাকে তো পুরুষ পাখিটির লেজও ফেলে দিতে হয়। কুইটজালরা ফল, লিজার্ড, পোকামাকড় ও অন্যান্য ছোট ছোট প্রাণী খায়। নাম্বার 21, হুপুরা বাস করে আফ্রিকা, ইউরোপ ও এশিয়ায়। আকার হয় সর্বোচ্চ 5 ইঞ্চি আর ওজন হয় 2 আউন্স। এরা পরিচিত এদের লম্বা ঠোঁট, সাদা কালো ডোরাযুক্ত পালক, ব্রাউন মাথা ও মাথার উপর সাদা কালো ডোরাকাটা ঝুঁটির জন্য। হুপুরা বিভিন্ন প্রকার পোকামাকড়, পিঁপড়া, গুবরে পোকা, ঝিঝি ও পঙ্গপাল ছাড়াও বিভিন্ন পোকামাকড় খায়। বন্ধুরা, হুপুরা ইসরায়েলের জাতীয় পাখিগুলোর আবার বাংলাদেশে হলেও এদের কোনো বাংলা নাম নেই। তবে অনেক লেখক এদের ইংরেজি নাম থেকে বাংলা নাম করেছে কালাঘার রাজন। এই পাখিগুলোকে নিয়ে আলাদা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। পাখিদের মধ্যে কবুতরই সব থেকে জনপ্রিয় পাখি মানুষের। আরও যদি কবুতরগুলো রং বেরঙের হয় তাহলে আরো বেশি ভালো লাগে। এই ফলপ্রেমী কবুতরগুলোর আবাস ইন্দোনেশিয়া, পাপুয়া নিউ গিনি এবং অস্ট্রেলিয়ার দিকে। পৃথিবীর সব থেকে সুন্দর পাখি বলা হয় এই বার্ডস অফ প্যারাডাইসকে। এদের আবাস ইন্দোনেশিয়া এবং পাপুয়া নিউ গিনিতে। সেই অঞ্চলের লোকেরা এদেরকে ঈশ্বরের পাখি বলে থাকেন। সেখানকার মানুষের বিশ্বাস পাখিগুলোকে ঈশ্বর স্বর্গ থেকে পৃথিবীতে পাঠিয়েছেন। অস্ট্রেলিয়ায় লম্বায় হয় সর্বোচ্চ 1 ফিট আর ওজন হয় 5.5 আউন্স। এদের খুব সুন্দর কমলা রঙের ঠোঁট ও বুক। এদের মাথা হয় নীল আর পাখনা হয় সবুজ। আর দেহের রং বেরঙের প্যাটার্ন এর নিখুঁত সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, যেন মনে হয় এরা অন্য কোনো সুন্দর জগতের বাসিন্দা। লরিকিটরা ফুলের মধু, ফল, ছোট পোকামাকড় ও ফুলের রেণু খায়। নাম্বার 15, কিলবিল্লের টুকেন। কিলবিল্লের টুকেন প্রধানত মেক্সিকো ও কলম্বিয়ার ট্রপিক্যাল ফরেস্টের বাসিন্দা। এরা 6 ইঞ্চি পর্যন্ত বাড়ে, ওজন হয় 18 আউন্স। এরা শস্য খাদক হিসেবে বেশ পরিচিত। এদের রয়েছে কালারফুল ঠোঁট, কালো দেহ আর সানশাইন ইয়েলো সুন্দর বুক। এরা প্রায় সব রকমের ফল খায়। এছাড়াও এশিয়া ও ইউরোপের এক কমন পাখি ফ্লামিঙ্গোরা। এরা সাইজে হয় 4 ফিট পর্যন্ত আর ওজন হয় 7 পাউন্ডেরও বেশি। এরা যে চিংড়িদের খায় তাদের থেকে এটির গায়ের এই সুন্দর পিঙ্ক কালার হয়। এরা যত বেশি বাগদা চিংড়ি খেতে থাকে ততই এর পশম আরো ব্রাইট হতে থাকে, গোলাপি রং বৃদ্ধি পেতে থাকে। আর বাগদা চিংড়ি কম খেতে পারলে এরা সাদাটি থেকে যায়। এরা চিংড়ি ছাড়াও বিভিন্ন জলজ উদ্ভিদ ও পোকামাকড়ও খায়। ফ্লামিঙ্গোরা এক পায়ে ভর করে ঘুমায়, আরেক পা শরীরের ভেতরে লুকিয়ে রাখে।
নাম্বার 3 ব্লু জে। ব্লু জে নামের এই সুন্দরী নর্থ আমেরিকার নেটিভ পাখি, তবে সাধারণত এদের পাওয়া যাবে আমেরিকার সেন্ট্রাল ও ইস্টার্ন রিজিয়নসে। গায়ের রং ব্রাইট ব্লু, পাখনার রং লাইট গ্রিন আর মুখাবয়ব সাদা। এরা 10 ইঞ্চি লম্বায় হয়, ওজন হয় 3 আউন্স। ব্লু জেরা বাদাম, শস্য দানা এবং ভুট্টার দানা খায়। এছাড়াও ছোট পোকামাকড়, ঘাস ফড়িং, শুঁয়োপোকা ও গুবরে পোকাও খায়। এরা যখন আপসেট বা ভয় পেয়ে যায় তখন এর মাথার ওপরের পালক দাঁড়িয়ে যায়। নাম্বার 2 রেড ক্রেস্টেড টুরাকো। এটি আফ্রিকার স্থানীয় পাখি। এদের পাওয়া যায় সাভানা, উডল্যান্ডস এবং ফরেস্ট সাব সাহারান আফ্রিকাতে। 20 ইঞ্চি সাইজ আর 1 পাউন্ড ওজনের পাখিটির গায়ের রং সবুজ আর সাদা মুখাবয়ব, মাথায় চমৎকার লাল এক ঝুঁটি। এই ঝুঁটি এরা 2 ইঞ্চি পর্যন্ত খাড়া করতে পারে, যা এর সৌন্দর্যকে কয়েক গুণ বৃদ্ধি করে। এরা তেমন উঠতে না পারলেও খুব জোরে ছুটতে পারে, আর এরা জঙ্গস মানকিদের মতো অর্থাৎ বানরদের মতো ডাকে। রেড ক্রেস্টেডরা শস্যদানা, ফল, ফুল, পাতা এবং উই পোকা খায়। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম নাম্বার 1-এ। নাম্বার 1-এ যে পাখিটি আপনাদের জন্য অপেক্ষা করছে, এই পাখিটি গোল্ডেন ফেজেন্ট। গোল্ডেন ফেজেন্টদের রেইনবো ফেজেন্ট, চাইনিজ ফেজেন্টও ডাকা হয়। এরা ওয়েস্ট ও সেন্ট্রাল চায়নার স্থানীয় পাখি। এর মেলরা বৃদ্ধি পায় 3 থেকে 3.5 ফিট আর ফিমেলরা সর্বোচ্চ 2 থেকে 2.5 ফিট। বন্ধুরা, এই পাখিটি পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে 1 নম্বর স্থানে। এরা পৃথিবীতে পরিচিত এদের ইউনিক সুন্দর গোল্ডেন ঝুঁটির জন্য। দেহের পালকের রং ধনুর মতো রং ও লম্বা লেজের নজর কাড়া সৌন্দর্যের জন্য এরা পৃথিবীতে বিখ্যাত। ফেজেন্টরা বেরি, শস্যদানা, বীজ ও পোকামাকড় খায়। हाँ, कब तक जवानी छुपाओ।